ভাই এটা কি নিয়ে আসছেন? ভাই আজকে নিয়ে আসছি ওয়াশিং মেশিন। ওয়াশিং মেশিন এটা থাকবে হায়ার ব্র্যান্ডের। হায়ার ব্র্যান্ডের। জি আচ্ছা, ভাই কত আজকে কত 7 কেজি কেজি এটা? প্লাস 9 কেজি দুইটা থাকবে। এটা হচ্ছে 7 এটা হলো কেজি 7 কেজি আর এটা হচ্ছে সম্পূর্ণ 9 কেজি। জি এটা হলো 9 কেজি। এর মধ্যে দেখেন সম্পূর্ণ স্টেনলেস স্টিল ড্রাম, কিন্তু আচ্ছা, সম্পূর্ণ ডায়মন্ড শেড ড্রাম, ঠিক Okay. আছে। এবং আরো একটা সুবিধা পাচ্ছেন, আজকে কিন্তু আপনার ডিবি ডিসকাউন্টে থাকছে। আচ্ছা। আপনার রেগুলার প্রাইস 29900, আপনারা 10% ডিসকাউন্ট পাচ্ছেন। 10% ডিসকাউন্ট থাকবে। 26910 টাকা আছে। আচ্ছা, ঠিক আছে? 26,910 এবং টাকা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাচ্ছেন, ঠিক আছে। এরপরে পাচ্ছেন কিন্তু আপনার সম্পূর্ণ হোম সার্ভিসটা পাচ্ছেন। আচ্ছা। এরপরে পাচ্ছেন কিন্তু ফ্রি ইনস্টলেশনটা পাচ্ছেন, সম্পূর্ণ ফিটিংটা ফ্রি। এটা কি সারা বাংলাদেশ? সারা বাংলাদেশ। আর এই যে সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টিটা, এটা কি বাসায় বসে আমরা নিতে পারবো? বাসায় বসে যে কোনো অবশ্যই জায়গায়, এখানে আনতে হবে না? এখানে আনতে হবে না। আচ্ছা, ঠিক এটা আছে, বাসায় দেখেন বসে আপনি সার্ভিসটা পাচ্ছেন। ড্রাই এবং ওয়াশ। ড্রাই এবং ওয়াশটা থাকবে। আচ্ছা, ড্রাই এবং ওয়াশটা থাকবে, সম্পূর্ণ অটোমেটিক থাকবে। অটোমেটিক সম্পূর্ণ থাকবে। অটোমেটিক ড্রাই ওয়াশটা থাকবে। এটা হচ্ছে টপ লোডিং, হ্যাঁ। এটা এটা হচ্ছে top loading। 7 কেজি, 7 কেজি 10% ডিসকাউন্ট থাকবে। 10% ডিসকাউন্ট থাকবে আর regular price থেকে। এটা হচ্ছে 9 এরপরে কেজি। হচ্ছে 9 কেজি। এটাও কিন্তু 10% same ডিসকাউন্ট। 10% ডিসকাউন্ট পাচ্ছেন। আচ্ছা,